হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে যতক্ষণ না আমি চায়ে চুমুক দেবো আমার ঘুম কিছুতেই ছাড়তে চায় না। তারপরে টিফিন করে চলে গেছিলাম মামার বাড়িতে। আজকে অনেকদিন বাদে গেছিলাম। যেতেই মাসি আমাকে দিল একটা লট চমচম। আর এখানে দিদা আনাজ কাটতে বসেছে আর এরা এদের মতন বদমাইশি করে যাচ্ছে। দেন দুপুরবেলাতে আমার একটা ভিডিও শুট করা ছিল, সেটা করে আমি পড়াতে চলে গেছিলাম। আর ফেরার পথে নিয়ে এসেছিলাম একটা পঞ্চপ্রদীপ। এই দোকানটায় প্রদীপের বেশ সুন্দর সুন্দর কালেকশনও আছে। প্রদীপ তো নেওয়া হয়ে গেল, তারপর ভাবলাম একটুখানি মোমো কিনে নিয়ে যাই। আমি বেসিক্যালি শ্রীরামপুরে বান্টিদার দোকানের মোমো বেশি পছন্দ করি, কিন্তু রিসেন্টলি শাওড়াফুলিতে অয়নদার দোকানের মোমো আমার এখন বেশ ভালো লাগছে। স্টাফিংটা যেমন সুন্দর থাকে, তার সাথে চাটনি, স্যুপ, ওভারঅল সবকিছু টেস্টি দারুণ লাগে আমার।